ไว้ถ้าจะบางปลาแม่ไว้ทุกกำแต่เมื่อสิโง่สิขาพระเข้าพระไปเป็นกล้อมอเดล่าพี่ปลายังขาโง่สิขาก็เดี๋ยวเราชอบมาดีเลยดีงานสวยแท้ก็เรียได้ดีครูกันแน่แท้ก็เรียได้ดีกูว่าครูกันแน่แท้เรียมาได้เดียจะพูดเรื่องอะไรจ้ะมองมาดีที่ขันได้ดีภาษาคือสายเป่าหิ้งกริ่งหิ้งก็ยี่เห็นจะคิดดูมองมาดีขันได้ดียังหาปลาได้ยังช่วยจะเล็กยังไรเหรอยังขับปลาได้เลยจะช่วยล้อว่าแบบเสือหิ้งรู้ปังใจได้พวกปังกริ่งมีขาดยังขับปลาแท้หรือหิ้งพวกยังขับปลาแท้ได้ปังงานมาช่วยอย่าปล่อยละเขาเก๋อย่าปล่อยFor the first time in Bangladesh, USAID's community partnerships to strengthen sustainable development program Compass, led by US Forest Service with Aronok Foundation and Tajing Dong, took a community-led forest landscape restoration initiative. আমরা হচ্ছে তোলাছড়ি পাড়াবাসী 1 ঘন্টা ধরে ঝিরি হেঁটে আমরা চেম্বরাটঙ্গে যাচ্ছি চেম্বরাটঙ্গে গিয়ে আমরা 500টা চারা লাগাবো আর বনের গাছ থাকলে আমাদের ঝিরি নদীতে পানি থাকবে পাহাড়ে মাটিও থাকবে আর আমরা যে সমস্ত গাছগুলো লাগাই সেগুলো হচ্ছে আমাদের কম্পাস FLR প্রকল্প পক্ষ থেকে আর আমাদের পাড়াবাসীদের যাদের খালি জায়গা আছে ওখানে গাছ লাগাই আমরা সবাই মিলে Dugu prade kero dikama apangcha vela pho akusu jatro ma depo de orjun panghile chudu depo boila na bo telchu apangcha ra kero dema apangcha vela pho মানুষের সুবিধা পশু পাখির সুবিধা তো জিরি যদি বন যদি থাকে পানি থাকবো পাড়া বনটা হচ্ছে আপনার পাড়ার একটা নির্দিষ্ট বনের জন্য সংরক্ষণ করা এলাকা আর এটাতে মনে করেন সবাই তো সবসময় সময় দিতে পারে না যে যখন পারে তবে প্রত্যেক পরিবার থেকে 1-2 জন এরকম কাজ করতে যায় যাতে করে ওখানে রোপিত চারাগুলা আগাছা নিধনের জন্য এবং অন্যান্য যেসব বড় যেগুলো গাছ আছে সেগুলো ডালপালাগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য এবং সেখানকার ওখানে এই আপনার এই জঙ্গলের মোরগ আছে হরিণ আছে সেগুলোকে ওই অন্যরা শিকার করতেছে কিনা সেগুলো দেখার জন্য বাঁশ গাছ কেউ কেটে নিয়ে যাচ্ছে কিনা সেটার জন্য বিশাং মাছাই পাচাই চা কিংহা লান্দা খবরাই মাছাই দেওয়ালে খবরাই লকেরা বিচরা মাছাই দেওয়ালে খবরাই সুগে দবা ছমা জমরং মালে রিগা মোগালে তেকরেলা যাই পকিজু সাই পাচাই চদে বিশাং মা এই বার্তা থাকার কারণে আমাদের মূল্যবান স্কুলটা ভেঙে পড়ে নাই আশেপাশে মাটি ভরাই দিলে মাটি ভরা থাকলে আরও একটু উপকার হতো বাচ্চারা হয়তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে আর আপনাদের প্রকল্পের মাধ্যমে যে বিভিন্ন জাতের গাছগুলো চারিদিকে লাগাই রাখলে বোধহয় আরও উপকার আসবে আমার সাথে যাওয়া পরে রোয়াংছড়িতে 1000 হেক্টর ডিগ্রেডেড এরিয়াকে আমরা রেস্টোরেশনের আওতায় নিয়ে আসি যেখানে আমরা 3,80,000 দেশীয় বিপদাপন্ন চারাগুলোকে রোপণ করি এখানে প্রত্যেকটা কাজে আমরা কমিউনিটিকে এঙ্গেজ করি যাতে তারা এম্পাওয়ার ফিল করে এই প্রকল্পটো মুই প্রশিক্ষণ পাই নাই কুয়া পালাই নাই মুই অনেক লাভবান হইম মুই টিকাও দিব কুয়াবুন উমক বসাই নাই অরগত গদা বরাবুন পূরণ
ডাঙৰ ডাঙৰ খানা দিলে জাৰি জাৰি খুৱাবোন ডাঙৰ হন এখানে প্রকল্প যখন আছে আমি লাউ চাষ গঙন মুই লাউ চাষ গইনা এখানে সিম যে কোনো জিঙ্গা লাউ লাগায়ং সানি বেশি না এখানে মতন অনেক ইনকাম গং সি আনি লই আপনাদের থেকে যেগুলা গাছ দেওয়া হয়েছে সেগুলো আমাদের গ্রামাঞ্চল অঞ্চলে যারা গরিব মানুষ তারা কাজে ভবিষ্যতে কাজের জন্য আসবে তাদের সাংসারিক জীবনযাপন সুন্দরভাবে করতে পারবে বর্তমানে যেভাবে চারাগুলি লাগাচ্ছে এই চারাগুলি যদি কন্টিনিউ যদি লাগাই থাকে তাহলে আমি নিজে মনে করি যে আমরা পূর্বের ন্যায় এই বন জঙ্গল ফেরত পাবো বলে আশা করি Ayah pada thay, tama, kalau hiu saya ayah pada thay, lepas si tiada prai dia, tak aku ngam jadi aku lari aku ayah pada thay, tak aku prai lari malah ye, jadi aku rilih lari ngam jadi saya lari aku lari aku prai dia, lepas si tiada, malah, di taruh mandi taruh mak aku prai dia, aku saya lepas si tiada prai lari dia. Ayah pada tanya, tak saya dua ayah pada tanya aku lepas itu tiaruk hindi, malah ada japra pera ada, ibaga, pada tanya dia ayah pada tanya, bang hero nyarut saya jadi rabeta ayah pada tanya lepas itu tiaruk riga muga aku lepas itu dia kena kalau boleh saya dia aku dia, ayah pada tanya dia, malah ayah pada tanya. We designed Chittagong Hill Tract's Forest Landscape Restoration Program with international and national experts. The main idea was to show how climate change adaptation or mitigation of greenhouse gases can be locally led. Here we used 97 local and endangered tree species to restore the degraded ecosystems with the communities in Bandarban. To us, FLR is a social movement where traditional knowledge and cultures are prioritized to establish local leadership in forest management to address climate change issues.